হ্যালো এভরিওয়ান, আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি নিরামিষ চাল পটলের রেসিপি। এই রান্নাটা যতটা সহজ কম সময়ের মধ্যে রান্না হয়ে যায়, খেতেও ভীষণ ভালো হয়। তো চলুন রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করা যাক। এখানে আলু আর পটলগুলো আমি কেটে নিয়েছি। এই দিকে একটা পাত্রে নিয়ে নিয়েছি জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, লবণ আর সামান্য একটু আদা বাটা। এই মশলাটা আমি সামান্য একটু জল দিয়ে গুলে রাখবো। নিরামিষ যখনই কোনো কিছু রান্না করি আমি সমস্ত কিছু এইভাবে একসঙ্গে নিয়ে জলে গুলে দিই, তবে এটা ভালো হয়। এবার কড়াইতে 1 চামচ ঘি দিয়ে কাজু আর কিশমিশটা ভেজে রাখবো। খুব বেশি কড়া করে ভাজার দরকার নেই, হালকা করে ভেজে তুলে নিলাম। ওই কড়াইতে সামান্য একটু সর্ষের তেল অ্যাড করলাম। এবার পটলগুলো বেশ লাল লাল করে ভেজে নিতে হবে। ওই তেলে গোটা জিরে, গরম মশলা আর একটা শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে দিলাম। এরপর কেটে রাখা আলুগুলো দিয়ে দেব। বেশ লাল লাল করে আলুগুলো ভেজে নিতে হবে, আর খেয়াল রাখবেন আলুগুলো যেন 50% সেদ্ধ হয়ে যায়। ব্যাস, আলুগুলো ভাজা হয়ে গেলে এরপর যে মশলাটা গুলে রেখেছিলাম ওটা দিয়ে দেব। দিয়ে বেশ ভালো করে কষিয়ে নিতে হবে। এই সময় গ্যাসের আঁচটা একদম কম রাখবেন। সামান্য একটু বাটি ধোয়া জল অ্যাড করলাম, যাতে মশলাটা না পুড়ে যায়। এবারে আরও কিছুক্ষণের জন্য কষিয়ে তারপর বেশ খানিকটা পরিমাণ কুচনো টমেটো দিয়ে দিলাম। আরও কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। তারপর দিয়ে দিলাম একটা কাঁচা লঙ্কা চেরা। যতক্ষণ পর্যন্ত টমেটোটা না সেদ্ধ হচ্ছে ততক্ষণ পর্যন্ত কষিয়ে তারপর দিয়ে দিলাম আগে থেকে ভিজিয়ে রাখা গোবিন্দভোগ চাল। এটা দিয়ে বেশ ভালো করে চালটা কিছুক্ষণের জন্য ভেজে নিতে হবে। এরপর ভেজে রাখা কাজু কিশমিশ দিয়ে দিলাম। ভাজা পটলটা দিয়ে দেব। দিয়ে আরও কিছুক্ষণের জন্য নেড়ে চেড়ে চাল ও সমস্ত কিছু ভাজা ভাজা করে নিতে হবে। ব্যাস, ভাজা হয়ে গেছে। এরপর পরিমাণ মতন গরম জল দিয়ে দিলাম। বেশ খানিকক্ষণ ফুটিয়ে নিতে হবে, যতক্ষণ পর্যন্ত চালটা না ভালো করে সেদ্ধ হয়ে আসছে। দেখতেই পাচ্ছেন কালারটা ভীষণ সুন্দর এসছে আর গন্ধটাও বেশ ভালোই উঠছে। ব্যাস, এই রকম শুকনো শুকনো হয়ে গেলে 1 চামচ গরম মশলার গুঁড়ো আর ঘি, কাঁচা লঙ্কা দিয়ে নামিয়ে নাও আর গরম গরম সার্ভ করুন। নিরামিষের দিনে এই রেসিপিটা পুরো জমে যাবে। আশা করি সকলের ভালো লাগলো। আজ এই পর্যন্ত, দেখা হবে আবার পরের অন্য নতুন কোনো রেসিপি নিয়ে। টাটা।